ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ব্লগ, সাথে ঝাঁকানাকা টিক শট। তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরার জন্য ছিপ বাস কাটতে। এই যে আমাদের দেব, এই যে দেব ভাই। হ্যালো গাইস। হ্যাঁ দেব ভাই, আমরা ওদিনকে একটা দেখালাম একটা কাকুর মাছ ধরা, কিন্তু আজকে আমাদের মাছ ধরার ইচ্ছা করছে, ওর জন্য আমরা ছিপ বাস কাটতে যাচ্ছি। চলো গোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ কাটবে না। আর কেউ দেখো কারো বাড়ির পাশে থাকে নাকি, এটা শুয়োর। দেখো আমরা যাচ্ছি পাশের ডিগি, কিন্তু আমরা এখানে ধরবো না, আমরা ধরবো নদীতে। তো চলো, মানুষের ডিগিতে ধরা একটা অন্যায় কাজ, তো চলো যাচ্ছি। তো গাইস, আমরা এই দাওটা দিয়ে আজকে বাঁশটাকে এরমভাবে কাটবো, তোমাদের সঙ্গে দেখাবো। তো দাঁড়াও, আমরা এসে পড়েছি। এই যে গাইস দেখো, এই যে এটা হচ্ছে একদম মাছ ধরার বেস্ট ছিপ বাস। এই যে বাড়ি এমনি যাই বলতে হবে, তারপরে নিতে হবে, নয় দিবে না। তো আমরা তোমাদেরকে সব দেখাবো, কেউ কাটবে না। চলো দেখাচ্ছি তোমাদেরকে বাঁশ কাটা। বললাম এখন বাড়িতে, এই যে বলার পরে আমাদের পারমিশন দিল বাঁশ কাটার জন্য, তো আমরা কাটবো এখন বাঁশটা। চলো, এই দেব ভাইয়ের হাতে দাও, দেখো কাটবো এখন, চলো আর সাথে। তো আমরা এই যে এখান থেকে আমরা এটা দিয়ে এখন বাঁশটাকে কাটবো। দেব ভাই চয়েস করছে ওর ভালো বাঁশ কোনটা হয়, মানে সিধা লাগবে তো মাছ ধরার জন্য। তো আমরা দেখি আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো গাইস। এই দেখো এদিকে বাঁশ, এখন আমি কাটবো, দেব ভাই ভিডিও করবে। দেখো মাছ ধরার জন্য ছিপ কেটে নিয়ে আসলাম, এই দেখো নিয়ে যাচ্ছি। আর পিছনে দেখ ছিপ টানছে, চলো ছিপ